হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি কাচ্চি ভাইয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই কাচ্চি ভাইয়ে যেয়ে দেখতেছি কাচ্চি বিরিয়ানি সব শেষ। এরপর আমরা আবার একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছিলাম তখন হান্ডিতে। আর হান্ডি হলো ওয়াশার মোড়ে যে পুলিশ লাইন, সেই পুলিশ লাইনের এখানে। এবং আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। এটা হলো আমার বড় ভাই এবং এটা হলো আমার দেবর, আর ভিডিও করছেন আমার সে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।